আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা খালিশপুর পাখি এবং রঙিন মাছের হাট। আপনারা যারা দৈনন্দিন জীবনে পাখি পালন করে থাকেন এবং মাছ পালন করে থাকেন তাদের জন্য ভিডিও। আপনারা এখান থেকে পাখি এবং মাছ সংগ্রহ করতে পারেন, যেমন গাপ্পি মাছ, মলি মাছ, হোয়াইট মলি, রেডিয়াম মলি এবং ফাইটার ফিশ। পাখির ভিতরে লাভ বার্ড, বাজরিকা, নানা ধরনের পাখি এখানে পেয়ে যাবেন।